আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের জন্য নিয়ে আসলাম একটা চমৎকার রেসিপি। দেখেন, এইখানে হচ্ছে চিকেন, তার সাথে হচ্ছে বড় বড় আলু, যেটা আমরা রান্না করবো। কি দেখেন, কত কিছু সস, টক দই, আমগো গরুর দুধ, তারপরে আরো কত কি মশলা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে আছে এখানে গোটা মশলা। দেখেন মশলাটি দেয় দেশে, আলু দেয় দেশে না, মনে করেন আমরা তো ছোট লোক না। এই যে দেখেন এখানে আমাদের মুরগির গুস্তগুলো কষাকষি চলতেছে, সুন্দর করে কষাকষি চলতেছে। তারপরে এইখানে দিয়ে দিলাম মুরগির গুস্ত চাল, যেখানে আমাদের রান্না হবে আজকে একটা ভরপুর বিরিয়ানি। যেটা দেখেন বিরিয়ানি দেখে গেছে যে পাত্রের রয়েছে, তুই ছোট মনে অতটা ছোট না। দেখেন তো লাড়াচাড়া শুরু হয়ে গেছে, যত লাড়াচাড়া আসছে মনের মতন এইখানেই চলবো। আরে সব শেষ, এই লাড়াচাড়া শেষ না কবে হবে এই বিরিয়ানি? এই যে অলমোস্ট হয়ে আসছে। চাকানাকা করে উনাকে একটু ঝেক্কার লইলাম, দেখি চাকার পরে লেরা সিরা কিছু আসে না আসে। না আছে বহুত কিছু আছে গো, এর মধ্যে বহুত কিছু আছে। কি স্বাদ উহুরে গেরান। এইবার ওই যে জিয়া দিল্লা লিবুর সডির লেগে বাড়ার জন্য একটু স্টের কইরা পাটির মধ্যে ডালতাছিলাম, দেন কি সুন্দর কইরা। আহা, গেল গালুটা দৌড় দিল কাকুবের জানের লেগে দেখি। আচ্ছা, এবার শুরু হয়ে গেল এই যে মারামারি শেষ। তারপরে এবার বাধা যুগের পালা। তিনটা শয়তান আমার ছাড়া আরো রয়েছে, যাগো লেগে আমার ভাগ করতে হইতাছে। দেখেন একে একে আমি ওদের সবাইকে দিয়া দিতেছি, যাতে আমার পেট ব্যথা না করে। আরে এরা একটু শান্তির মতন খাইতেও পারি না, বান্দরগিরির লেগা। শালার কি যে একটা অবস্থা। যাক, হাড়ি পাতিলে কেনা কাইসা কুসছে দিয়া দি, খাইয়া লইয়া আমার শান্তি দেব। রেসিপিটা কেমন লাগলে সবাই বলবেন। আসসালামু আলাইকুম।